হ্যালো অ্যান্ড গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। তো বেসিক্যালি আমি ভীষণ এক্সাইটেড বিকজ আমি বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আমার পুরো সমস্ত রুম টুর তন্ময় দেখাবে, আর তন্ময় আমাকে অফিস থেকে জাস্ট দিতে আসলো বিকজ আমার ট্রেনটা ছিল 9:30-তে টাইম, বাট এখন হচ্ছে লেট করে দেখাচ্ছে 11:30, তাই তো? তো ও আমাকে স্টেশনে ছাড়তে যাবে, ওই জন্য ওই জাস্ট আসলো। তুই একটু ঘুরে দেখা রুমটা। ওর একদম গুছিয়ে দিয়ে যাচ্ছে, আমার উপর একটু কোনো ভরসা নেই। দেখে নাও, এই রুমটা হচ্ছে আমাদের যে গেস্ট রুম, যেটাতে সবাই আসলে আমরা দিই। এই রুমটা পুরো একদম সাজিয়ে দিয়েছে। এইটা আর একটা রুম যেটাতে আমরা থাকি, ও ব্যাগ গুছিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। অলরেডি রুমও পরিষ্কার করে নিয়েছে, সাথে কিচেনও পরিষ্কার করে দিয়ে যাচ্ছে একদম। যে একদম তুই কিচেনে হাত দিবি না, মেসে খাবার খাবি, কিচেনে একদম হাত দেওয়ার দরকার নেই। কিচেন পরিষ্কার করে নিয়েছে, গোটা ঘর মুছে দিয়েছে। ঠাকুরটা পুজো করতে পারিনি, ব্যাস এইটুকুনি। পুরো ঘর পরিষ্কার করে দিয়েছে। আমার উপর দায়িত্ব দিয়েছে যেন ঘর একদম নোংরা না করি। ওর পুরো একদম চেস্ট পেন হচ্ছে। ও এত তাড়াতাড়ি এসেছে, মানে আমাদের ভাবছিলাম ট্রেনটা লেট হবে করতে করতে অনেক দেরি করে চলে এসেছি আমরা। বাই বাই। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর আমাদের সিটে চলে এসেছি। আমার সিট রয়েছে B240 আর আপার রয়েছে 3rd এসে। আপারটা পিছনে ভালো লাগে, এমনি তো আপার অনেক বেশি কমফোর্টেবল, স্পেশালি সিটকালে। আর এটা হচ্ছে উইন্ডো সাইড আপার, তো এনাফ স্পেস রয়েছে, কোনো সমস্যা নেই। তোমাদেরকে একটা জিনিস দেখে আমি ভীষণ সারপ্রাইজড হয়ে যাচ্ছি। মানে বেসিক্যালি এতদিন পরে আমি ট্রাভেল করছি, 1-2 মাস পরে। তো অযোধ্যার রামমন্দিরের পর থেকে মানুষের হিন্দু সচেতনতা কতটা জাগ্রত হয়েছে সেটা আমি একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। জাস্ট একবার দেখো। கடைசியே நல்ல உள்ள பார்த்தோம். যেমনটা আমি ঘুরে দেখালাম, এখানে পুরো দুটো বগি জুড়ে S1 আর B1 and B2 সবগুলোতেই লোকজন রয়েছে তামিলনাড়ু থেকে। মানে বুঝতেই পারছো যে কত মানুষ কাশী, বৃন্দাবন অ্যান্ড অযোধ্যা এইসব দর্শন করার জন্য আসছে, ঠিক আছে? চলো আমি এবার একটু সেটেল ডাউন হয়েছে। আমি বলি এখানে যেমন জানো 3rd এসিতে বেড কাভার এন্ড অনেক কিছু দেয়, বাট ওগুলো হচ্ছে যেগুলো ছিল সেগুলো সব আমি ওইখানে রেখে দিয়েছি। যেগুলো ইউজড ছিল আমি বললাম আনইউজড দেওয়ার জন্য। তো দেখা যাক কখন আসবে। এখন আপাতত আমি কমফোর্টেবল হয়ে বসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছে আমার এই বেড কাভারের প্যাক। এখন বাজছে 1টা, আর সত্যি কথা বলতে আমি কিছু করতে পারছি না বিকজ আমার একটুও নেট চলছে না। ভীষণ বোর হচ্ছি, ইউটিউবটাও দেখতে পাচ্ছি না। আমি কয়েকটা কন্টেন্ট বানিয়েছিলাম, সেগুলো ড্রাফটে রেখেছিলাম, সেগুলোকে সেভ মানে এক্সিকিউট করবো সেটাও করতে পারছি না। যাই হোক, এইভাবেই কিছুটা সময় কাটাতে হবে। প্রচুর বোরিং লাগছে, অনেকদিন পর একা একা আমি ট্রাভেল করছি। বাট এনিওয়ে খুব এক্সাইটেড বিকজ ফাইনালি বাড়ি যাচ্ছি। চলো আমি এখানে একটু ঘুমিয়ে নিই। বেশ কয়েক ঘন্টা ঘুমোচ্ছিলাম, তারপর ওই আন্টিগুলোর সঙ্গে যারা তামিলনাড়ু থেকে বারাণসীতে নামলো তাদের সঙ্গে একটু গল্প করছিলাম, যদি ওরা বুঝতে পারছিল না আমাদের ভাষা, বাট বিট আন্ডারস্ট্যান্ড ইংলিশ। তো এইভাবে গল্প টল্প করে কিছুক্ষণ সময় কাটালাম। এখন বাজছে 9টা, আর বারাণসী অলরেডি ক্রস করে গেছে। মানে বেসিক্যালি আমরা এখন জাস্ট ক্রস করলাম দীনদয়াল উপাধ্যায়, মুঘল সরাই যেটা। আর সঙ্গে সঙ্গে আমি রাতে ডিনারে অর্ডার করেছিলাম এগ বিরিয়ানি, তো সেটাও চলে এসেছে। দেখতেই পাচ্ছ বিরিয়ানির কোয়ান্টিটি আর কোয়ালিটি নট ব্যাড। খাবারটা মোটামুটি ঠিক ছিল, কিন্তু প্রাইস ওয়াইজ খাবারটা একদমই খারাপ ছিল বলা যেতে পারে। এটা নিয়েছিল 150 রুপিস। আর একটা নতুন সকালের সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজছে 7:45, আর অলমোস্ট আমার ট্রেনটা কিন্তু এরপরেই ঢুকবে দুর্গাপুর। আমি দুর্গাপুর স্টেশন থেকেই নামবো। তো দেখতেই পাচ্ছ আমার লাগেজ সব কিছু আমি নিচে নামিয়ে নিয়েছি, আর এখানে আমার ব্যাগ আর একটা ছোট্ট ব্যাকপ্যাক রয়েছে। সো ফাইনালি আই এম ইন দুর্গাপুর। ওয়াও, আই এম সো এক্সাইটেড। ফাইনালি আমি পৌঁছলাম দুর্গাপুর স্টেশনে। তো এবার আমি বেরোবো বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরতে হবে। সো ফাইনালি ওয়েস্ট বেঙ্গল। যাই হোক, এসকেলেটরটা দিয়ে ওপরে উঠলাম, আর দেখতে পাচ্ছ স্টেশন চত্বরটা বেশ ভালো লাগছে। অনেকদিন পর সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলে আসলে মনটা ভীষণ ভরে যায়, আর ভীষণ এক্সাইটেড যে কখন বাড়ি যাব। তো চলো ঝটপট চলে যাই আগে বাস স্ট্যান্ডে। তাড়াহুড়ো করতে করতে 5 মিনিট লেট ছিলাম আমি, তারপরেও ফাইনালি পেয়ে গেলাম দীঘা বাসটা, যেটা হচ্ছে আসানসোল টু দীঘা। তো আমি ভীষণ হ্যাপি। তো এবার আমি একটা সুন্দর করে ঘুম দেবো, তারপরে বাড়ি পৌঁছে যাবো। তো ফাইনালি আমি এসে পৌঁছলাম চন্দ্রকোনা রোডে। তো এখান থেকে আমি চন্দ্রকোনা যাওয়ার বাস নিয়ে নিয়েছি। সেট হয়ে গেছি, অনেকটা হাঁটতে হলো কারণ এখন চন্দ্রকোনা রোডের বাস স্ট্যান্ডে কিছু কাজ হচ্ছে। তো ব্যাগ নিয়ে এদিক ওদিক করতে করতে ফাইনালি বাসটা পেলাম। জাস্ট ওয়েট করছি কখন গিয়ে বাবা মার সঙ্গে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো।
তো আমি পৌঁছে গেছি চন্দ্রকোনা। আমার বাড়ি চন্দ্রকোনা থেকে আরও 8 কিলোমিটার দূরে। তো চন্দ্রকোনার একটা হোটেলে আমরা চলে এসেছি আমি আর বাবার লাঞ্চ করার জন্য, আর মায়েরটা প্যাক করিয়ে নেব। লাঞ্চে বেসিক্যালি মাছ, সবজি, ভাত। তো চলো খেয়ে নিই। তো আমি এখন উঠে গেছি বাবার গাড়িতে। তো এখন আমরা যাচ্ছি মাকে দেখার জন্য। ডায়ালিসিস চলছে মায়ের, আর 1 ঘন্টা বাকি আছে। বলো বাবা, 1 ঘন্টার মতো বাকি আছে। আমরা আগে এখানে লাঞ্চও করে নিলাম। এখন মাকে বলেছিলাম আজকে আর রান্না করার দরকার নেই, তোমরা যেহেতু 10টার সময় আসবে। তো জাস্ট প্যাক করে নিয়ে আমরা যাচ্ছি। আর আমার একটা ব্লাউজ কেনার ছিল, শাড়ি তো নেওয়াই হয়েছিল, তো সেটাও নিয়ে নিলাম। সঙ্গে মায়ের জন্য খাবারটাও প্যাক করে নিয়েছি। তো চলো এবার মাকে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে মায়ের ডায়ালিসিস চলছে। মায়ের দেখাচ্ছে আর 1 ঘন্টা 5 মিনিট মতো। তো মায়ের অ্যাকচুয়ালি খিদেও পেয়ে গেছে। তো মা তো এইভাবে খেতে পারবে না, বেডটাকে যদি একটু সুইং করা যায় তো আমি মাকে খাইয়ে দেবো। আমরা খেয়েছিলাম মাছ ভাত, কিন্তু মা বলেছিল মাছ খেতে ভালো লাগছে না, তার গন্ধ লাগে মাছে। তাই জন্য মায়ের জন্য নিয়ে আসা হয়েছিল ফুলকপি তরকারি, ডাল একটু হালকা, আর একটু হচ্ছে ভাত, আর সঙ্গে কিছু ফ্রাইস ছিল, আলু ফ্রাই ছিল। তো চলো মাকে খাইয়ে দিই, তারপরে একটু গল্প করি, অনেকদিন পর দেখা হয়েছে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখনও ডায়ালিসিস হতে প্রায় 57 মিনিটস বাকি। তো মায়ের ডায়ালিসিস করাটা শেষ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। টিল দেন সবাই ভালো থেকে সুস্থ থেকো, বাই।